আসসালামু আলাইকুম। আজকে অনেকটা রাত হয়ে গেল বাসে যেতে, প্রায় 1টা বাজে। মাঝে মধ্যে এরকম রাত হয়। তো রাতের বেলা বাইক চালানোর একটা আলাদা ধরনেরই মজা। যেমন এইখানে উত্তরা 6 নম্বর সেক্টর এবং 4 নম্বর সেক্টরের মাঝখানে যেই রোডটা আছে, এখানে প্রতিদিন দিনের বেলায় অটোর এত পরিমাণ জটলা বাজে যেখান থেকে যাওয়াই যায় না।